1 2 3 4 5 6 আপনার 6টা ডয়ার, বড় বড় ডয়ার, এবং উপরে হচ্ছে নরমাল, পুরো নরমাল না? হ্যাঁ। আচ্ছা, এত বড় ফ্রিজ আমি আপনাকে 30,800 টাকা না, এটা দেব 28,800 টাকা। 28,800 টাকা? হ্যাঁ। ভাই এটা মার্কেটে কত আছে একটু বলে দেন। 54,000 টাকা আছে। 54,000 টাকার ফ্রিজ 28,800 টাকা। টাকা। বাংলাদেশে যত জায়গা আছে সব জায়গায় সব শোরুম ঘুরে তারপর এখানে আসবেন। যদি কমে না পান, আমি বললাম কি একদম 100% গ্যারান্টি কমে পাবেন না ভাই? হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ। মার্কেট চ্যালেঞ্জ। এটা 350 লিটার। 350 লিটার বিশাল বড়। দেখেন 350 লিটার যারা বড় যাচ্ছে না, একসাথে দুইটা করে ঢুকায় রাখবেন। একদম একসাথে দুই করে ঢুকাবেন। বেশ চমৎকার একটা ব্র্যান্ড, কনকা ব্র্যান্ড, খুবই নামকরা একটা ব্র্যান্ড, অনেক পুরাতন। এটা কিন্তু ডিজিটাল টেম্পারেচার কন্ট্রোল, 71% এনার্জি সেভিং। আচ্ছা। সাথে 10 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় বিদ্যুতের যে কোনো সমস্যা হোক না কেন, আপনার ফ্রিজ কখনো বন্ধ হবে না। আলাদা স্টেবিলাইজার লাগবে না, কোনো প্রয়োজন নেই। 55% ডিসকাউন্ট ভাবা যায়, 55% পর্যন্ত ডিসকাউন্টে আপনি নিতে পারবেন। যে ফ্রিজটা আপনি অন্য জায়গা থেকে 30,000 টাকা কিনবেন, সেটা কিন্তু এখান থেকে 12 থেকে 14,000 টাকা। মার্কেটে যদি অনলাইনে দেখেন এখন 38,000 টাকা মার্কেটে পাবেন, 24,000 টাকায় ফ্রি হোম ডেলিভারি। 38,000 টাকা ফ্রিজ। জি, 38,000 টাকার ফ্রিজ পাচ্ছেন আপনারা 24,000 টাকা। এটা মার্কেটে এখনো 32,000 টাকা আছে। 172 লিটার। আমি আপনাকে দিচ্ছি 19,900 টাকায় ফ্রি ডেলিভারি সহ এবং 8 বছরের ওয়ারেন্টি সহ। এটা 28,800 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 কম, 26,800 টাকা। 26,800, 45,000 টাকা মার্কেট যাচাই করে নিয়ে আসবে মডেল ওয়াইজ। এই নিয়ে রয়্যাল কোম্পানি ফ্রিজ দেখেন, একদম লেটেস্ট মডেল। আচ্ছা আচ্ছা। উপরে হচ্ছে নরমাল, বেশ বড় নরমাল, নিচে ডিপ। আপনি মাত্র 27,800 টাকা দিবেন ডেলিভারি সহ। এবং ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছুই থাকবে। বাহ, চমৎকার চমৎকার ইসলামিক লেখা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আছে। 30 থেকে 32-33,000 টাকার ভিতরে পেয়ে যাবেন। তোশিবার তোশিন র্যাঙ্কস ইম্পোর্ট করে র্যাঙ্কস প্রোডাক্ট দেখেন, এদের কালার গুলো দেখেন, বেশ সুন্দর কালার। আপনি কোনো কোম্পানিতে কোনো ব্র্যান্ডই পাবেন না এত প্রিমিয়াম লেভেলের কালার। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন কিসের মাঝে আছি, মনে হয় যেন একটা ফ্রিজের স্টেডিয়াম। একদম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত শুধু ফ্রিজ আর ফ্রিজ আর ফ্রিজ। যেহেতু কুরবানি চলে আসছে, অনেকেই ভাবছেন যে ফ্রিজ কিনবেন, তো কোথায় গেলে ভালো মানের ফ্রিজ পাবেন, আবার সবচেয়ে কম দামে পাবেন, সেই সন্দেহ দেবো। কম দামে তো কম দামে, এত কম দামে আবার বাংলাদেশে কোথাও না। চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ, বাংলাদেশে কোথাও এত কমে ফ্রিজ পাবেন না। সব জায়গায় পাবেন 15% ডিসকাউন্ট, 18% ডিসকাউন্ট, 20% ডিসকাউন্ট। কিন্তু এখানে এমন একটা সুযোগ আছে, স্পেশাল একটা সুযোগ আছে, 55% ডিসকাউন্ট ভাবা যায়, 55% পর্যন্ত ডিসকাউন্টে আপনি নিতে পারবেন। যে ফ্রিজটা আপনি অন্য জায়গা থেকে 30,000 টাকা কিনবেন, সেটা কিন্তু এখান থেকে 12 থেকে 14,000 টাকা। অন্য জায়গায় যেটা 50,000 টাকা, এখানে 15 থেকে 20,000 টাকা। এত কমে ফ্রিজ নিতে পারবেন, সেই সুযোগ কিন্তু আছে। এখানে কিন্তু অনেকগুলো ব্র্যান্ড আছে, একদম বিশ্বের সে জনপ্রিয় যে ব্র্যান্ডগুলো আছে সেগুলো কিন্তু আছে। কি কি ব্র্যান্ড আছে ভাই বর্তমানে আমাদের কাছে? এই মুহূর্তে পাবেন হচ্ছে স্যামসাং পাবেন, স্যামসাং একেবারে জনপ্রিয়। আচ্ছা, এরপর ওয়ারপুল আছে। ওয়ারপুল তো একদম লাইফ টাইম চলে। আমি দেখছি একটা আমেরিকান নাম্বার 1 ব্র্যান্ড। হ্যাঁ, নাম্বার 1। এরপর তারপরে হচ্ছে আপনার ট্রান্সটেক আছে, তোশিন আছে, ওরিয়ন আছে, কনকা, হাইকো, গ্রি, মিনিস্টার, এক্সট্রা, বিভিন্ন ব্র্যান্ড পাবেন। এখানে আসলে কেউ খালি হাতে যাবেন না। যদি ভাবেন যে আপনি ফ্রিজ কিনবেন, আসলে একটার একটা পছন্দ হবেই। প্রয়োজনে আশেপাশে যত মার্কেট আছে, শুধু যত মার্কেট না, বাংলাদেশে যত জায়গা আছে সব জায়গায় সব শোরুম ঘুরে তারপর এখানে আসবেন। যদি কমে না পান, আমি বললাম কি একদম 100% গ্যারান্টি কমে পাবেন না ভাই? হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ, এত কমে কোথাও পাবেন না। এবং ফ্রি হোম ডেলিভারি ফ্রি। হ্যাঁ, বাসার নিচতলা বন্ধ ঢাকা সিটিতে এবং ঢাকা সিটির বাইরে কুরিয়ারে আমরা ডেলিভারি ফ্রি দিব। আর আপনার এই ভিডিওতে আপনার যারা দর্শক আসবে তাদের জন্য কিছু স্পেসিফিক ফ্রিজের ক্ষেত্রে আমরা একটা গিফট বক্স দিব। গিফটও থাকবে আবার? হ্যাঁ, গিফটও থাকবে। হোম ডেলিভারি ফ্রি, গিফটও ফ্রি, আবার দামও কম এবং অফিশিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি একদম সব পাবেন। সম্পূর্ণ মানে সর্বোচ্চ সুবিধা আপনারা এখান থেকে ফ্রিজ নিতে পারবেন। এই অফার একেবারে মাথা নষ্ট অফার, দুনিয়া কাঁপানো অফার, যাই বলে সকল অফার শেষ করে সর্বোচ্চ অফারে এখান থেকে আপনারা ফ্রিজ নিতে পারবেন। আমি কথা বলছি না বর্তমানে কী কী ফ্রিজ আছে, কোনটার দাম কত, গ্যারান্টি ওয়ারেন্টি কী আছে, কোনটার কত সাইজ, সম্পূর্ণ জানতে পারবেন আজকের ভিডিওতে। শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো হাসান ভাই, যারা ফ্রিজ নিতে চায় কীভাবে আসবে একটু লোকেশনটা বলে দেন। আমাদের লোকেশনটা একদম সহজ। শ্যামলী থেকে আপনার সম্পা মার্কেট চলে আসবে, রিং রোড সম্পা মার্কেট 1/1। এখানে আসলেই বললেই হবে। আমাদের উপরে হচ্ছে অটোবি শোরুম আছে, পাশে বাটা শোরুম আছে, দুইটার মাঝখানে আমাদের শোরুম RH এন্টারপ্রাইজ। হ্যাঁ, রিং রোড সম্পা মার্কেট, একদম সহজ লোকেশন। হ্যাঁ, আদাবর সম্পা মার্কেট বললেই হবে। ওকে, তাহলে প্রথমে কি দেখবো ভাই? আমাদের সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত, ঈদের আগ পর্যন্ত প্রতিদিনই খোলা থাকবে, কোনো বন্ধ নাই না। আচ্ছা, ওকে, তাহলে প্রথম কোনটা দেখছি? হ্যাঁ ভাই, আপনি যেহেতু বলছেন আপনি সর্বোচ্চ ডিসকাউন্ট দিবেন, হ্যাঁ, আমি আপনাকে সর্বোচ্চ ডিসকাউন্টে ফ্রিজ দিয়ে আজকে শুরু করলাম। আচ্ছা, আমাদের কাছে হচ্ছে ব্র্যান্ড নিউ এবং স্টক লট, দুই ধরনের ফ্রিজই আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আচ্ছা, যেহেতু আপনি স্টক লটের কথা বলছেন, ডিসকাউন্ট বেশি দিবেন। আমি কুরবানির জন্য আমি স্টক লটের একটা
বিশাল একটা স্টক চলে আসছে। আচ্ছা, অনেক মডেল আছে, আরো অনেক আমাদের গোডাউনে প্রচুর স্টক আছে, স্টক নিয়ে কোনো টেনশন নাই। স্টক থাকার আগ পর্যন্ত আপনার এই ডিসকাউন্ট চলবে। আচ্ছা, আপনি যদি আমার সামনে দেখেন জনপ্রিয় ব্র্যান্ড হায়ার ব্র্যান্ড, আচ্ছা হ্যাঁ হায়ার ব্র্যান্ডের ফ্রিজ আছে। দেখেন একটা কালার, এই একটা কালার, এখানে আরো একটা কালার আছে। প্রত্যেকটা হচ্ছে 150 লিটার। আমি একটা খুলে যদি দেখাই, দেখেন 150 লিটার। এই দেখেন আপনার গ্লাস সিস্টেম, আপনার এটা লাগানো পর্যন্ত হয় নাই, যে টাকা থেকে শুরু করে সবকিছু এখনো সেটআপ করা আছে, আমরা লাগাই দিব। এই 150 লিটারের ফ্রিজ মার্কেটে যদি অনলাইনে দেখেন এখন 38,000 টাকা মার্কেটে পাবেন। আমি আপনাকে ডিসকাউন্ট দিব 24,800 টাকা। 24,800 টাকা ডেলিভারি ফ্রি। তারপরে যেটা আপনার ভিডিও যদি দেখে আরো 800 টাকা ডিসকাউন্ট, আরো 800 ডিসকাউন্ট, 24,000 টাকায় ফ্রি হোম ডেলিভারি। 38,000 টাকা ফ্রিজ, জি 38,000 টাকার ফ্রিজ পাচ্ছেন আপনারা 24,000 টাকা। আপনি দিলাম, আমরা অনেকে বলে দিবে না, কিন্তু আমি কিন্তু আজকে দিয়ে দিলাম। মার্কেটটা যাচাই করে আসেন, মার্কেট হচ্ছে এটা 38,000 টাকা, এখান থেকে নিতে পারবেন 24,000 টাকা। আর এটা হচ্ছে আরেকটা কালার, একই দাম, সেম দাম। হ্যাঁ, আরেকটা হচ্ছে আপনার সিলভার কালার, এটার একই দাম হবে, এটা একই দাম। আর পাশে যারা একটু বড় চাচ্ছেন, হ্যাঁ, এই বড় ফ্রিজগুলো দেখেন, এগুলো হচ্ছে হায়ারেরই, এটা 210 লিটার ক্যাপাসিটি, 210 লিটার। হ্যাঁ, এটা দেখেন উপরে গ্লাস আছে। আপনার যে কোনোটাই কিন্তু আপনার লাগানো হয় নাই, আপনার সবগুলো কিন্তু এখনো ফুল সেটআপ আমরা করে দিব। আচ্ছা, যে পায়াটা এগুলো যে করে দিব আপনার 210 লিটার। এটা হচ্ছে আপনার ইয়েলো কালার, এটা হচ্ছে আপনার সিলভার কালার। হালকা একটু স্পট আছে সিলভার কালারে, কিন্তু ইয়েলো কালারটা বেশ ফ্রেশ। অনেকগুলো মডেল আছে, আর অনেকগুলো আছে। এই ফ্রিজগুলো আপনি আমাদের কাছে 27,800 টাকায় ফ্রি ডেলিভারি। 27,000, মার্কেটে দেখবেন 43,000 টাকা, অনলাইনে খুঁজলেই দেখবেন মার্কেট হচ্ছে 43,000 টাকা, এখন পাচ্ছে 27,800 টাকা এবং ফ্রি হোম ডেলিভারি। আচ্ছা, আরো যদি কমে চান, যারা আরো কমে নিতে চাচ্ছেন, মাত্র 23,000 টাকায় পাবেন 160 লিটারের ওয়েস্টার্নের ফ্রিজ, 8 বছরের ওয়ারেন্টি সহ। এখানে 180 লিটারের পাবে হচ্ছে মাত্র হচ্ছে 24,000 টাকা। আমি আপনাকে 180 লিটার দিব। আচ্ছা, 24,000 টাকায়, হ্যাঁ 24,000 টাকা 180 লিটার। বাহ, ওয়েস্টার্ন ফ্রিজ। এখানে আরো একটা ফ্রিজ আছে, যারা আরো বড় চাচ্ছেন, দেখেন 250 লিটারের ফ্রিজ দিব আমাদের 26,000 টাকা। 2 গরু ঢুকাই দিবে, হ্যাঁ পুরোটা ঢুকাই দিতে পারবে। আচ্ছা, পুরো আস্তে গরু ঢুকাই দিবে। আচ্ছা, এইবার আসুন হচ্ছে ব্র্যান্ড নিউ ফ্রিজের ক্ষেত্রে। আচ্ছা, আপনার আরো কম দামের আছে, কিন্তু আরো কম দামের আছে, আমি কম দামে আরো দেখাবো ডিপ ফ্রিজ আরো কম দামের আছে। আচ্ছা, এবার ব্র্যান্ড নিউ চলে আসি। হ্যাঁ, ব্র্যান্ড নিউ ফ্রিজ দেখেন, বেশ চমৎকার একটা ব্র্যান্ড, কনকা ব্র্যান্ড, খুবই নাম করা একটা ব্র্যান্ড, অনেক পুরাতন। কনকা টিভি ফ্রিজের জন্য বেশ বিখ্যাত। ওই তাদের সুনামের হিসাব করে আমরা এবার ফ্রিজ কনকা নিয়ে আসছি। দেখেন কালারটা, দেখেন গোল্ডেন কালার, স্ট্রাকচারটা দেখছেন কত সুন্দর। এটা কিন্তু ডিজিটাল টেম্পারেচার কন্ট্রোল, ইনভার্টার হওয়ার কারণে 71% এনার্জি সেভিং। আচ্ছা, সাথে 10 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু থাকবে, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, চেঞ্জ করা হবে। এবং হচ্ছে 125 থেকে 265 ভোল্ট পর্যন্ত আপনার এটা কভারেজ থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায় বিদ্যুতের যে কোনো সমস্যা হোক না কেন, আপনার ফ্রিজ কখনো বন্ধ হবে না। আলাদা স্টেবিলাইজার লাগবে না, কোনো প্রয়োজন নেই, কিছু প্রয়োজন নেই। 5 স্টার রেটিং সহ। আমি ফ্রিজটা যখন একটু খুলি, এই দেখেন ভিতরে দেখেন কতটুকু জায়গা। দেখেন আমি ফ্রিজটা রানিং করে রাখছি, দেখেন আপনার লাইট, এলইডি লাইট থেকে শুরু করে এটা বেশ জায়গা, অনেক জায়গা। উপরে হচ্ছে ডাবল গ্লাস লাইন আপ করা আছে, একটা জুড়ি আছে, সাইডে আরেকটা র‍্যাক আছে, আর এই হচ্ছে আপনার এটা কি গিফট বক্স। ও আচ্ছা, গিফটও পাচ্ছেন, একটা গড়ি পাচ্ছেন, সুন্দর একটা চমৎকার একটা গিফট বক্স পাবেন। সাথে আমি এই ফ্রিজটা দিব ফ্রি হোম ডেলিভারি। থাকছে, হ্যাঁ দেখেন আস্তে আস্তে কিন্তু নামতেছে স্মুথলি, এবং এটা হচ্ছে হাইড্রোলিক সিস্টেম করা দরজা। এই ফ্রিজে একটা বড় ফ্যাসিলিটি হচ্ছে 3-in-1। আচ্ছা, 3-in-1। আপনি এটাকে নর্মালি ব্যবহার করতে পারবেন, ডিপও ব্যবহার করতে পারবেন, এবং চিলারও ব্যবহার করতে পারবেন। তাই? হ্যাঁ, আর কুরবানির সময় বেশি মালামাল দিয়ে ফাস্ট কুলিং একটা অপশন আছে, অপশন দিয়ে দিবেন, সকল প্রকার মানে অল্প সময়ের ভিতরে আপনার বরফ হয়ে যাবে। আপনি দেখেন, আপনি দেখেন, এই দেখেন আপনার এই সিস্টেম আপনার হইলো, আমি এটা খুলে দেই, 3 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখলেই আপনার এটা কিন্তু ওপেন হয়ে যাবে। আচ্ছা, দেখেন ওপেন হয়ে গেছে। এখন আমি কিন্তু টেম্পারেচার বাড়াচ্ছি, দেখেন আস্তে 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 বাড়তেছে, দেখেন ফাস্টেস্ট কুলিং। আমি এটা নর্মাল বানাই ফেলবো, এই দেখেন নর্মাল হয়ে গেছে। এখন হচ্ছে আগে ছিল মাইনাস, এখন হচ্ছে 0.5। এই দেখেন 7 ডিগ্রি 8 ডিগ্রি করতে পারবো। আমি নর্মাল হিসেবে ব্যবহার করতে পারবো, ডিপ হিসেবে ব্যবহার করতে পারবো, আবার এটাকে আমি চিলার হিসেবে ব্যবহার করতে পারবো। দেখেন চিলার হয়ে যাবে, এই হচ্ছে 0 ডিগ্রি চিলার হয়ে গেল, দ্রুত ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ, না চিলার হচ্ছে ডিপ এবং নর্মালের মাঝামাঝি। হ্যাঁ, আপনার ফাস্টেস্ট কুলিং দিলে ফাস্টেস্ট কুলিং দিবেন, তার মানে আপনি 3 ভাবে এই ফ্রিজ ব্যবহার করতে পারবেন। বাহ, চমৎকার সিস্টেম আছে এটা। হ্যাঁ, এবং এটার 2টা সাইজ আছে, একটা হচ্ছে আপনার 200 লিটার, একটা হচ্ছে 250 লিটার। দেখেন 250 লিটার ফ্রিজটা দেখেন কত বড়, অন্যান্য ফ্রিজের 300 লিটারের সমান জায়গা। আচ্ছা, এটা ভিতরে অনেক জায়গা, অনেক জায়গা আছে, দেখেন অনেক স্পেস, প্রচুর স্পেস, জায়গা বেশি। আমি আগেই বলছি, প্রত্যেকটা ফ্রিজে কিন্তু ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে আপনার সবকিছু কিন্তু থাকবে। আপনি এটা দেখেন হাইড্রোলিক সিস্টেম, দেখেন আস্তে আস্তে করে সে নেমে যাবে। হাত দিয়ে ফেলে ঠাস করে পড়লে কিন্তু বাচ্চাদের হাত ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু রাবারটা নষ্ট হয়ে যায়, এটা কোনো কিছুই নষ্ট হবে না। এখন দামের ক্ষেত্রে যদি বলি, আমাদের হচ্ছে যেটা 200 লিটার, এটা দাম পড়বে 33,900
900 টাকা ফ্রি ডেলিভারি সহ। আচ্ছা আচ্ছা, বাসা নিচতলা পর্যন্ত ঢাকা সিটিতে, ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ারে পাঠিয়ে দিব। আর সেম টু সেম এই 250 লিটার যেটা আছে 36,900 টাকা। আপনি মার্কেট যাচাই করবেন, মার্কেট যাচাই করে আসেন। অন্যান্য ব্র্যান্ডের তুলনায় আমি কনকার ব্র্যান্ডের এই ফেসিলিটিতে এত কম দামে কেউ দিতে পারবে না। এখন যদি আপনি চলে আসেন, আমাদের আর একটা ব্র্যান্ড আছে এখানে হচ্ছে ভীষণ। যারা ভীষণ নিয়ে আপনার ভীষণের ফ্রিজ কিনতে চান, দেখেন ভীষণের সুন্দর সুন্দর কালার, লেমন ইয়েলো কালার, তারপর হচ্ছে এটা হচ্ছে রেড ওয়াইন কালার, দুইটা কালার আছে এবং বেশ চমৎকার চমৎকার। দেখেন কালারগুলো দেখেন। এটা হচ্ছে, এটাও গ্লাস সিস্টেম, এটা হচ্ছে 250 লিটারের। 250 লিটার যাবতীয় ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে আপনি কিন্তু সবকিছুই আপনি পেয়ে যাবেন। ফ্রি হোম ডেলিভারি সহ 250 লিটারের ফ্রিজ পাবেন 33,950 টাকা। 33,950। আর সেম একই দাম, এটাও 33,950। এবং যারা বড় নিতে চাচ্ছেন, ভীষণের আমাদের 350 লিটারও আছে, আমি এটাও দেখাবো। আর এটা হচ্ছে আমাদের মিনিস্টারের একটা 235 লিটারের ফ্রিজ, মাত্র 30,800 টাকায় পেয়ে যাবেন, অরিজিনাল ওয়ারেন্টি গ্যারান্টি সহ। এখন আমরা হাইকো ডিপে চলে আসলাম। হ্যাঁ, আপনার এই ফ্রিজগুলো হচ্ছে আপনার অরিজিনালি আপনার জাপানি টেকনোলজির উপরে বেস করে তৈরি করা, সেম টু সেম আপনার ডিজিটাল কন্ট্রোল। আপনি দেখেন এই ফ্রিজও কিন্তু আপনার গিফট বক্স আছে, গিফট থাকবে। হ্যাঁ, গিফট থাকবে। আমি যে ছেড়ে দিই, এটাও দেখেন, এটাও কিন্তু অটোমেটিক্যালি আস্তে আস্তে ক্লোজ হয়। এটাও সেম টু সেম ডিজিটাল কন্ট্রোল সিস্টেম। আপনার 71% এনার্জি সেভিং। এটা দেখেন কালার আছে আপনার হচ্ছে ব্লু কালার আর রেড কালার, এবং এটা দুইটা সাইজ। এটার হচ্ছে একটা হচ্ছে 221 এবং আরেকটা হচ্ছে 281। এটা 281। হ্যাঁ, 281 সেম জিনিস, জাস্ট খালি কালার চেঞ্জ এবং সাইজে বড়। আচ্ছা, আপনার এই ফ্রিজগুলো পাবেন 32,800 টাকায় 221, এবং 281 পাবেন হচ্ছে 35,800 টাকায়। আচ্ছা আচ্ছা, যথেষ্ট দাম কম। আপনি যদি এই সাইড দিয়ে যদি আসেন, আমি আপনাকে দেখা যারা বড় ডিপ ফ্রিজ চাচ্ছেন, একদম অনেক বড়, হ্যাঁ অনেক বড় ডিপ ফ্রিজ, আপনি যদি কষ্ট করে আসেন এই সাইডটা আমি একটু খুলে দেখাবো। দেখেন কত বড় ডিপ ফ্রিজ, 250 না, এটা হচ্ছে 300 না, এটা 350 লিটার। 350 লিটার, বিশাল বড়। দেখেন 350 লিটার, যারা বড় যাচ্ছেন একসাথে দুইটা করে ঢুকাই রাখবেন, একদম একসাথে 2 করে ঢুকাই রাখবেন। এই দেখেন গ্লাস সিস্টেম, আপনার ভিতরে প্রচুর, হ্যাঁ অনেক, এবং হোয়াইট থেকে শুরু করে সবকিছুই বেশি আছে, এবং মাঝখানে তালার ব্যবস্থা আছে। ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে সবকিছুই কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 39,950 টাকায়। 39,950 ফ্রি ডেলিভারি। এটা কিন্তু প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ড নিউ এবং ইনটেক ডিপ। আচ্ছা, এই ছিল আজকে আমাদের ডিপের কালেকশন। এই মুহূর্তে যদি আপনি চলে আসেন, আমি আপনাদেরকে এখন স্টক লটের ফ্রিজ দেখাবো। যারা ডিপ ছাড়াও ফ্রিজ চাচ্ছেন, রেফ্রিজারেটর, সেক্ষেত্রে কম দামে স্টক লটের ফ্রিজ যদি চান, আমাদের কাছে আসতে পারেন। এদিকে আমাদের স্টক লটের ফ্রিজ আছে মাত্র 19,900 টাকায় স্টক লটের ফ্রিজ, ওয়েস্টার্নের ফ্রিজ। এই সাইডে হচ্ছে এটা হলো ডিপ পার্ট, নিচেটা হলো নর্মাল পার্ট। সরি, এটা হচ্ছে 19,900 টাকা। 19,900 টাকা ওয়েস্টার্ন। হ্যাঁ, এটা মার্কেটে কত আছে বলে দেন? এটা মার্কেটে এখনো 32,000 টাকা আছে, 172 লিটার। আমি আপনাকে দিচ্ছি 19,900 টাকায় ফ্রি ডেলিভারি সহ, এবং 8 বছরের ওয়ারেন্টি সহ। এর পাশে যদি দেখেন, এটা হচ্ছে আপনার 205 লিটার, একটু বড় সাইজ। এটার ভিতরে হালকা একটু ইয়েলো হয়ে গেছে, এই জন্য দামটা একটু কম। মূলত এটা পাবেন 23,600 টাকায়। 23,600। আর যারা আরেকটু বড় চাচ্ছেন 215 লিটার, এটা মাত্র 23,800 টাকায় পেয়ে যাবেন। 23,800 টাকায় পেয়ে যাবেন। ও প্রত্যেকটা ফ্রিজে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি আছে, 7 দিনের রিপ্লেসমেন্ট পাবেন। 7 দিনের ভিতরে নষ্ট হয়ে গেলে আমি স্টক লটের ফ্রিজ ফুললি আমি চেঞ্জ করে দিব। এটা ছোট আছে আপনার 21,900 টাকায় আছে। দেখেন 190 লিটারের ফ্রিজ। আসলে মার্কেটে অনেক বেশি দাম বাড়ার কারণে আমাদের এই লটগুলো কিছুটা দাম বেড়ে গেছে। যদি আমাদের বেশি দামে কিনতে হয়, এই জন্য আমাদের একটু বেশি। তারপরেও আপনার তুলনামূলক মার্কেট থেকে অনেক কম দামে পাবেন আমাদের কাছ থেকে। আচ্ছা, যারা হচ্ছে কনকার চাচ্ছেন, দেখেন এটা কিন্তু গ্লাস ছিল, এই গ্লাসটা ভেঙে যাওয়ার কারণে আমরা ফাইবার লাগাইছি। এটা কিন্তু গ্লাস না, ফাইবার। হ্যাঁ, এই ফ্রিজগুলো দেখেন আপনার হচ্ছে, এটা হচ্ছে আপনার যে ডয়ার সিস্টেম, এটা আবার ডয়ার ছাড়াও ব্যবহার করতে পারবেন। আপনার তাকও আছে, এবং উপরে হচ্ছে নর্মাল। উপর নর্মাল না? হ্যাঁ, উপরে নর্মাল। এটা হচ্ছে মাত্র 27,800 টাকা। 27,800 ডেলিভারি সহ 16 সেফটি ফ্রিজ। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, আরো 1,000 টাকা ডিসকাউন্ট। 27,800 টাকা, আরো 1,000 ডিসকাউন্ট। 26,800 টাকা। এখানে হচ্ছে ব্র্যান্ড নিউ ফ্রিজ আছে, আমি এই ফ্রিজগুলো আবার পরে দেখাবো, আগে স্টক লট গুলো দেখাই। এখানে যারা রয়্যালের তো অনেক নাম শুনছেন, কোন রয়্যাল, এই নিয়ে রয়্যাল কোম্পানি ফ্রিজ দেখেন, একদম লেটেস্ট মডেল। আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, বেশ বড় নরমাল, নিচে ডিপ। এই তাকগুলো আপনি পরবর্তীতে সাজায়
আপনি রাখতে পারবেন। আচ্ছা। নিচে উপরে নরমাল, নিচে ডিপ। এই ফ্রিজটা পেয়ে যাবেন 28,800 টাকা। 28,800 আপনার ভিডিও দেখলে আরো 1,000 কম। বিশাল বড় ফ্রিজ। হ্যাঁ, আপনি মাত্র 27,800 টাকা দিব ডেলিভারি সহ। ডেলিভারি সহ 27,800 এবং ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছুই থাকবে। বাহ, চমৎকার। আমাদের স্টক প্লটের আরো বেশ কিছু কালেকশন আছে। আচ্ছা আচ্ছা। যারা ওয়েস্টার্নে যারা গ্লাস নিতে চাচ্ছিলেন, একদম গ্লাস ডোরের ভিতরে, আপনি এটা দেখেন, এটা হচ্ছে আপনার গ্লাস ডোরের উপরে নরমাল, নিচে ডিপ। নিচে ডিপ। হ্যাঁ, এই ফ্রিজটা পাবেন মাত্র 26,800 টাকা। 26,800 ডেলিভারি সহ এবং আপনার ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু থাকবে। যারা হায়ার নিতে যাচ্ছেন, হালকা একটু স্ক্র্যাচ আছে, এই জন্য দাম কম, 245 মডেল, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল। এই ফ্রিজটা পাবেন মাত্র 26,800 টাকা। ডেলিভারি সহ 8 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি সব থাকবে। এই সেম একই জিনিস দেখাইছি, এটা 19,990 টাকা। যারা কনকার ভিতরে যাচ্ছেন 205 লিটার, 27,800 টাকা ডেলিভারি সহ। আপনার ভিডিও দেখে আসলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, ডিসকাউন্ট থাকবে। ওকে। আপনার যারা আরেকটু নিতে চান, দেখেন এটা কিন্তু আমাদের চেঞ্জ করা। এটা কিন্তু গ্লাস ছিল, গ্লাসটা ভেঙে গেছে, ফাইবার লাগাই দিছি, কিন্তু ভিতরে দেখেন ফুললি ইনটেক। ফুল ইনটেক একদম। 16 সেফটি ফ্রিজ, 26,800 টাকা। আপনি ভিডিও দেখে আসলে আরো 1,000 টাকা। এই দেখেন কত বড় ফ্রিজ, ইলেকট্রা, বিশাল বড় ফ্রিজ। দেখেন ডয়ার দেখেন, 1 2 3 4 5 6, আপনার 6টা ডয়ার, বড় বড় ডয়ার, এবং উপরে হচ্ছে নরমাল। না? হ্যাঁ, এত বড় ফ্রিজ আমি আপনাকে 30,800 টাকা না, এটা দেব 28,800 টাকা। 28,800 টাকা। হ্যাঁ, এটা মার্কেটে কত আছে একটু বলে দেন। 54,000 টাকা আছে। 54,000 টাকার ফ্রিজ 28,800 টাকা। আপনার এখানে সিঙ্গার আছে, এটা 45,000 টাকার ফ্রিজ, এটা হলো 28,800 টাকা। এই দুইটা গ্লাস আলাদা, দেখেন এটা গ্লাস, এটা ফাইবারটা আমরা লাগাইছি, গ্লাস ভেঙে গেছিল দেখে, কিন্তু ভিতরে কিন্তু সবকিছুই আছে, কাগজপত্র থেকে শুরু করে সবকিছু আপনি পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি সবই পাবেন। এটা 28,800 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 কম, 26,800 টাকা। 26,800, 45,000 টাকা মার্কেট যাচাই করে নিয়ে আসবে মডেল ওয়াইজ। আচ্ছা আচ্ছা। এর পাশে 215। হ্যাঁ, এই মডেলটা হায়ারের, এটা হচ্ছে 25,800 টাকা। উপরে ডিপ, নিচে নরমাল। এখানে দেখেন একটা জাস্ট খেলে একটা উপরে কভার আসে নাই, এই জন্য আমার কাছে ফ্রিজটা চলে আসছে। এইগুলো পাবেন আমার কাছে। রয়্যালের বললাম যে ছোট সাইজ আছে, এই ছোট সাইজটা, ওটা আগে একটা বড় দেখছেন, এটা হলো এক সাইজ ছোট। আচ্ছা, আপনার ডয়ার সিস্টেম। এটা আপনার 27,800 টাকা আছে, 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, 26,800 টাকা আপনার ভিডিওর জন্য মেগা অফার। হ্যাঁ, এইবার হচ্ছে আমরা ব্র্যান্ড নিউ ফ্রিজ দেখাবো। আমি আগে বলছি আমাদের স্টক লটের সাথে কিন্তু ব্র্যান্ড নিউ ফ্রিজ আছে। যারা ব্র্যান্ড নিউ ভিতরে ছোট চাচ্ছেন, মাত্র 23,950 টাকায় 12 বছরের গ্যারান্টি সহ 162 লিটারের ফ্রিজ পাবেন। 162 লিটার, 23,950 টাকা। ফ্রি হোম ডেলিভারি সহ পাবেন। 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 4 বছরের পার্টস, 5 বছরের ফ্রি হোম সার্ভিস, এবং আপনার 6 মাসের প্রোডাক্ট রিপ্লেসমেন্ট থাকবে। মানে 6 মাসের মধ্যে চেঞ্জ। হ্যাঁ, ওরিয়ন ফ্রিজের সকল ব্র্যান্ডেরই, সকল মডেলেরই ওরিয়নের 6 মাসের ভিতরে প্রোডাক্ট সমস্যা হয়ে গেলে তারা চেঞ্জ করে দিবে। আচ্ছা, এই হচ্ছে ওরিয়নের আরেকটা ফ্রিজ, 178 লিটার। দেখেন এটা মাত্র পাবেন হচ্ছে 25,950 টাকা। 178 লিটার একদম ব্র্যান্ড নিউ ফ্রিজ, 12 বছরের গ্যারান্টি সহ। আর যারা আরেকটু সাইজ বড় চাচ্ছেন, তোশিনের ভিতরে দেখেন, এটা হচ্ছে আপনার ডিপ পার্ট, এটা কিন্তু বেশ ওয়াইড, অনেক জায়গায় বেশি। এটা হচ্ছে নরমাল, মাত্র 26,950 টাকায় আপনি ফ্রিজটা পাবেন, 12 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি সহ। যারা একটু ইন্টারন্যাশনাল, একটু প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট নিতে চাচ্ছেন, তাদের জন্য আছে এখানে। দেখেন যে ওয়ারপুল, হ্যাঁ, ওয়ারপুলের বেশ, এবং এগুলো কিন্তু কোনো ফুল টুল নাই, একদম এলিগেন্ট কালারের, একদম বেসিক কালার, স্মার্ট, একদম ক্রিস্টাল ব্ল্যাক, এবং হচ্ছে ক্রোমিয়াম স্টিল। চমৎকার কালার, দেখেন কত সুন্দর। এই কালারটা যে আসে সে পছন্দ হবে। এটা তো কমন, একটা সবাই পছন্দ করেন। হ্যাঁ, এটা তো অপছন্দের কিছু নাই, ব্ল্যাক সবাই পছন্দ করেন। আমি যদি প্রাইসের ক্ষেত্রে যদি বলি, এটা হচ্ছে 236 লিটার, আপনি পাবেন হচ্ছে 34,900 টাকায়, ফ্রি হোম ডেলিভারি সহ। 34,900 টাকায় 12 বছরের আপনার কম্প্রেসার ওয়ারেন্টি সহ। এটা হচ্ছে স্মার্ট, এটা হচ্ছে প্রো মডেল। এটা হচ্ছে ম্যাজিক, এটা হচ্ছে ম্যাজিক প্রো। হ্যাঁ, প্রো মডেলের উপরে ডিপ, নিচে নরমাল, ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে সবকিছু আপনাদের ডেলিভারি দিয়ে দিব 36,900 টাকা। এর পাশে হচ্ছে 16 সেফটি, তার মধ্যে 257 লিটার, এটা হলো আর 2,000 টাকা বাড়বে। দেখেন উপরে ডিপ, নিচে নরমাল, 38,900। এটা হচ্ছে সবচেয়ে বড় ফ্রিজ। দেখেন ওয়ারপুলে কত বড় ফ্রিজ, আপনার 40,900 টাকায় পেয়ে যাবেন। উপরে ডিপ, নিচে নরমাল। একটা আমেরিকান ব্র্যান্ড এত কম টাকায় দিচ্ছে, এটা আমাদের জন্য অনেক সৌভাগ্য। কোম্পানি দিচ্ছে দেখে আমি আপনাদেরকে দিতে পারতেছি, তাহলে দিতে পারতাম না। আমি এখন যদি চলে আসি এখানে, যদি আসেন একটু কষ্ট করে, স্যামসাং এর RB21। আচ্ছা, আমরা একটু হ্যাঁ, এই পাশ থেকে দেখেন স্যামসাং এর RB21, 20 ইয়ার্স কম্প্রেসার ওয়ারেন্টি, 20 বছর। হ্যাঁ, এবং হচ্ছে ফুললি ডিজিটাল ইনভার্টার। এই ফ্রিজের উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ। এটা কালার আছে, এইখানে একটা কালার, এই যে আরেকটা কালার দেখেন, বাহ, চমৎকার কালার। জি, এটা পাবেন হচ্ছে 38,900 টাকায়, ফ্রি হোম ডেলিভারি সহ। মার্কেটে কিন্তু এখন এটা আপনার 46,990, মানে হচ্ছে 47,000 টাকা মার্কেটে। হ্যাঁ, 47,000 টাকার ফ্রিজ পাবেন 38,900 টাকায় ডেলিভারি সহ। হ্যাঁ, ডেলিভারি সহ আমি আপনাকে দেবো।
আপনার এইখানে যারা ওরিয়নের নিতে চাচ্ছেন দেখেন চমৎকার ইসলামিক লেখা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আছে। এই ফ্রিজগুলো আপনি আমাদের কাছ থেকে 30,000 31,000 33,000 টাকার ভিতরে, মানে 31 থেকে 32-33,000 টাকার ভিতরে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার 218 লিটার আছে, আপনার 228 লিটারের আপনার আছে। আপনার দেখেন উপরে ডিপ নিচে নরমাল, আবার হচ্ছে নিচে ডিপ উপরে নরমাল, সব কিছু মিলিয়েই আপনার আছে 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি সহ পাবেন। প্রত্যেকটা ফ্রিজ কিন্তু মার্কেট থেকে 10,000 12,000 15,000 পর্যন্ত নির্ভর করবে, ব্র্যান্ড ওয়াইজ এবং মডেল ওয়াইজ দাম কম আমার কাছ থেকে। আর হচ্ছে যারা দেখেন আমি আপনাকে ফ্রিজটা দিব 270 লিটারের ফ্রিজ মাত্র 33,850 টাকায়। দেখেন ওরিয়নে কত বড় ফ্রিজ, কত বড় ফ্রিজ ভাই, অনেক লম্বা। আচ্ছা, আপনি যদি এই সাইড থেকে দেখেন আপনার উপরে হচ্ছে ডিপ অনেক নিচে নরমাল। হ্যাঁ, আবার ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে আপনি সব কিছুই পেয়ে যাবেন। 12 বছরের কম্প্রেসার, 4 বছরের পার্টস, 5 বছরের ফ্রি হোম সার্ভিস, 6 মাসের রিপ্লেসমেন্ট, 6 মাস রিপ্লেস মাত্র 33,850 টাকায়। এই মার্কেটে এই বাজারে এই প্রাইস আপনাকে এই প্রোডাক্টটা দিবে না, কেউ দিবে না, এত কমে কেউ দিবে না। এটা আমি আপনাকে চ্যালেঞ্জ দিতে পারি। আপনার পাশে দেখেন আরো বড় ফ্রিজ, আরো বড়, এটা হচ্ছে বড়, আইফেল টাওয়ার যেটাকে বলি। আইফেল টাওয়ার ফ্রিজ দেখেন এটা ডিপ পার্টটা দেখেন কত বড়, ওরে তো আসলে বিশাল তো। হ্যাঁ, এটা আলাদা নিজেই একটা ডিপ, এটা একটা ফ্রিজ। হ্যাঁ, এটা একটা ফ্রিজ 60% ডিপ 40% নরমাল। যারা এই ফ্রিজটা নেবেন তাদের আলাদা করে ডিপ ফ্রিজ কেনার প্রয়োজন নাই। আচ্ছা, হ্যাঁ, এই এত বড় ফ্রিজটা বলেন কত টাকা দিব বলেন, আপনি বলেন। ভাই আমার তো আইডিয়া নেই, কারণ আইডিয়ার চেয়ে অনেক কমে দেন আপনার। এটা দিব মাত্র 35,850 ডেলিভারি সহ, 12 বছরের গ্যারান্টি সহ। ওরে বাবা রে, বিশাল। এর পাশে তোশিন র্যাঙ্কস ইম্পোর্ট করে র্যাঙ্কস প্রোডাক্ট দেখেন, এদের কালারগুলো দেখেন বেশ সুন্দর কালার। কালারের মধ্যে হচ্ছে বেস্ট অপশন হচ্ছে তোশিন। হ্যাঁ, এত সুন্দর কালার আপনি কোনো কোম্পানিতে কোনো ব্র্যান্ডই পাবেন না, এত প্রিমিয়াম লেভেলের কালার। এদের ভিতরে হচ্ছে ডিপ নরমাল দুইটাই পাবেন, ডয়ার সিস্টেম আছে, ডয়ার ছাড়া আছে। দেখেন যে ডয়ার সহ যদি দেখতে চান, উপরে হচ্ছে নরমাল নিচে ডিপ। আচ্ছা, হ্যাঁ, 18 সেপ্টেম্বর একটা ফ্রিজ 31,900 টাকা ডেলিভারি সহ। আচ্ছা, এটাও সেম, উপরে হচ্ছে নরমাল নিচে ডিপ। যারা হচ্ছে একটু বলেন আপনার ডিপ উপরে নিব বড় ফ্রিজের ভিতর, তাদের জন্য এটা উপরে ডিপ নিচে নরমাল। আচ্ছা, আমি ওয়ারেন্টি কার্ডটা দেখাই। হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্ট কিনা যাচাই করুন, ওয়ারেন্টি। হ্যাঁ, প্রোডাক্ট দেখে ওয়ারেন্টি দেখে আমরা এদের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর, তাই আমরা একটু কম দামে দিতে পারতেছি মাত্র 32,900 টাকা। রিসেন্টলি এই প্রোডাক্টের দাম বাড়ছে, কিন্তু আমাদের এখানে কোনো দাম বাড়বে না ঈদের আগ পর্যন্ত। একদম কোরবানি ঈদের আগ পর্যন্ত আমাদের কোনো প্রোডাক্টের দাম বাড়বে না, মার্কেটে যতই দাম বাড়ুক আচ্ছা, এটা 32,900 টাকায়। এবং একটা মেগা অফার দিব, দেখেন কালার দেখেন, চমৎকার কালার। আমি আপনাকে সাইজটাও দেখাই। এই দেখেন ডিপ 80 কেজি ক্যাপাসিটি, 20 80 কেজি। আচ্ছা, 80 কেজি ক্যাপাসিটি। এই হচ্ছে নরমাল, এই হচ্ছে ডিপ, মাত্র 28,800 টাকায় ডেলিভারি সহ 16 সেপ্টেম্বর। হ্যাঁ, কিভাবে সম্ভব ভাই? এখন বলেন মার্কেটে এই কম দামে একদম ইনটেক ফ্রিজ আর কে দিতে পারবে? কেউ না, আমি জানি না। এই দেখেন আরেকটা কালার, হ্যাঁ সেম জিনিস। আচ্ছা, সেম জিনিস দেখেন, বিশাল বড় ফ্রিজ মাত্র 28,800 টাকায় ডেলিভারি সহ, এবং 12 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি এবং র্যাঙ্কসের প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, দেখেন কত চমৎকার, এত কমে। আচ্ছা আচ্ছা, আরো একটা কালার দেখেন, কত একটা ডেইজি ফুল, বেশ 3D ফুল। এটার দাম আরো 1000 কম, 27,950। 27,950। এটাও কিন্তু সে 80 কেজি ক্যাপাসিটি, 1 2 3 4 20 কেজি করে প্রত্যেকটা তাকে পাবেন। আর নরমাল 60% ডিপ 40% নরমাল। তাদের নরমালটা ছোট লাগে, ডিপ বেশি লাগে, তাদের জন্য এই ফ্রিজের সাজেশন করব। এবং এই ফ্রিজের এনার্জি সেভিং, সুপার এনার্জি সেভিং, 12 বছরের ওয়ারেন্টি সহ কিন্তু আপনি পাবেন। এখানে আমাদের ওরিয়নের কিছু আছে, যেগুলো বললাম যে অ্যারাবিক লেখা ছাড়া। এটা হচ্ছে তাদের বেসিক কালার, দেখেন জীবন্ত ফুল ফুটে আছে মনে হয়। উপরে নরমাল নিচে ডিপ, মাত্র 32,700 টাকা। যারা হচ্ছে ফুলের ভিতরে নেবেন, উপরে ডিপ নিচে নরমাল, 246 লিটার 31,800 টাকায় ফ্রি হোম ডেলিভারি কিন্তু থাকবে। আপনি যদি এইবার তো কারেন্ট চলে যায় প্রচুর পরিমাণে, যারা কারেন্ট গেলে প্রোডাক্ট খাবার নিয়ে খুবই টেনশন করেন, তাদের জন্য এই সেগমেন্টটা। দেখেন অ্যাশটা প্রোডাক্ট, কালারগুলো দেখেন চমৎকার কালার, একদম স্মোকি নাইট, অর্কিড ফ্লাওয়ার, ডায়মন্ড কাট, ব্ল্যাকের সাথে হচ্ছে ব্লু স্টেপ। বেশ চমৎকার কালার। এই ফ্রিজগুলো হচ্ছে কার্বন বডি আছে, এন্টি রাস্ট ওয়ারেন্টি থাকবে। এই ফ্রিজগুলো সহজে আপনার জং ধরে না, অনেক দিন পর্যন্ত আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, লং লাস্টিং। এবং 3 দিন পর্যন্ত খাবারের কোনো টেম্পারেচারের পরিবর্তন হবে না কারেন্ট চলে গেল ডিপের ক্ষেত্রে। এই ফ্রিজটা পাবেন মাত্র 28,900 টাকায়। দেখেন বেশ বড় একটা ফ্রিজ, 12 বছরের ওয়ারেন্টি সহ। এবং এটা পাবেন 29,900 টাকায়। সেম জিনিস দেখেন, বেশ বড় ডিপ এবং নরমাল, এটা পাবেন মাত্র 29,900 টাকায়। এবং যারা আর একটু বড় চাচ্ছেন,
32,900 টাকায়, উপরে ডিপ নিচে নরমাল। এবং এই ফ্রিজের ভিতরে যারা ডয়ার চাচ্ছেন তাদেরও ব্যবস্থা আছে। এই একটা কালার আছে, এটার ভিতরে দেখেন ডয়ার। আচ্ছা, এই হচ্ছে আপনার ডয়ার, নিচে ডিপ, উপরে হচ্ছে নরমাল। আচ্ছা। এবং যারা হচ্ছে একটু হোয়াইট চাচ্ছেন, এটা আমি একটু হোয়াইট প্রোডাক্ট নিব এবং অনেক জায়গা নিব, আলাদা করে ডিপার কেনার প্রয়োজন নাই, তাদের জন্য হচ্ছে এই সেগমেন্ট। দেখেন এখানে হচ্ছে আপনার 310 থেকে শুরু করে 350 লিটার পর্যন্ত আমাদের এই ফ্রিজগুলো আছে। এগুলো হচ্ছে কনকা এবং হাইকো ব্র্যান্ডের হয়, মোটা মোটা ফ্রিজ এবং হচ্ছে ডিজিটাল টাচ সিস্টেম। আপনি যদি একটু দেখেন আপনার বেশ বড় জায়গা, ভিতরে অনেক জায়গা, এবং দেখেন নর্মালে দেখেন বেশ জায়গা। প্রত্যেকটা কিন্তু আমি বলছি, প্রত্যেকটা কিন্তু ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে অফিসিয়াল সব কিছুই আপনি পেয়ে যাবেন। এটা টাচ সিস্টেম, টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন, ইকো মোড আছে, সেফ মোড আছে, সুপার আপনার কুলিং আছে। হঠাৎ করে আপনার লোকজন চলে আসছে, ঠান্ডা বেশি দরকার কিংবা বেশি খাবার নিয়ে রাখছেন, সুপার কুলিং মোড চালু করবেন, দেখবেন খুব দ্রুত ফ্রিজ রেসপন্স করে আপনার ঠান্ডা করে দিবে। এটা হচ্ছে বড় সাইজ। এগুলো 39,600 টাকা থেকে শুরু করে 42,000, 43,000, 44,000 টাকা আছে মডেল ওয়াইজ। হ্যাঁ, এই ফ্রিজগুলো আপনি পাবেন। দেখেন 350 লিটার কত বড় ফ্রিজ, ইনভার্টার সহ। আপনি এটা দেখেন, এই ফ্রিজ আপনার আগের ভিডিও দেখাইছিলাম, আমি এটা ডয়ারের উপরে দাঁড়াইছিলাম। এই ডয়ার কিন্তু আসলে কেউ ভাঙতে পারে না, বেশ কয়েকজন এসে চেষ্টা করছে, তারা পারে না। হ্যাঁ, আমি এই ফ্রিজটা আমাদের টপ সেলিং একটা প্রোডাক্ট, আমি যে প্রচুর বিক্রি করছি এই ফ্রিজ। 47,900 টাকা একটা কালার, এই আরেকটা কালার। এটা হচ্ছে 350 লিটারের হাইকো ফ্রিজ। দেখেন কত বড় জায়গা, অনেক বিশাল। দেখেন কত বড়, আপনার প্রায় 150 কেজির উপরে মালামাল রাখতে পারবেন, 200 কেজির কাছাকাছি মালামাল রাখতে পারবেন ডিপ ফ্রিজেই, ডিপ পার্টে। আপনি এই ফ্রিজগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 42,600 টাকায়। আর যারা তো অনেকে আপনার ফিলিপস ট্রান্সটেকের নাম শুনেছেন, এই হচ্ছে সেই ফিলিপসের প্রোডাক্ট, ট্রান্সটেকের প্রোডাক্ট। আমাদের এখানে 3টা সেগমেন্টের আছে। আমি যদি এই পাশ থেকে দেখাই, এটা হচ্ছে সবচেয়ে বড়, মাঝারি এবং এক থেকে ছোট সাইজ। ট্রান্সটেক, হ্যাঁ ট্রান্সটেক, আপনার ফিলিপস ট্রান্সটেক যেটাকে বলা হয়। আপনার উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এই ফ্রিজটার দাম মাত্র 38,600 টাকা। আপনি মার্কেট যাচাই করবেন, আপনার এগুলো 45,000 টাকার উপরে 46-47,000 টাকা দাম। আমার এখানে 10,000 টাকা করে মার্কেট থেকে কম পাবেন। 10,000 টাকা কম মার্কেটের চেয়ে। আচ্ছা, আর এটা হচ্ছে আপনার 36,800 টাকা। এটা হলো মিডিয়াম সাইজ 16 সেফটি, যেটা হচ্ছে 257 লিটার, 12 বছরের কম্প্রেসার, 4 বছরের পার্টস, 5 বছরের ফ্রি হোম সার্ভিস থাকবে। এবং 5 স্টার রেটিং বিএসটিআই দ্বারা অনুমোদিত এবং পাওয়ার কনজিপশন রেগুলেটরি অথরিটি দ্বারা তারা অনুমোদিত পাওয়ার কনজিপশন হচ্ছে এটা, তাদের দ্বারা সার্টিফাইড করা। এটা হচ্ছে ছোট সাইজ 34,600 টাকা। কালারগুলো কিন্তু বেশ চমৎকার এবং খুবই লংজিভিটি প্রোডাক্ট। আপনি যারা একটা অনেক দিন লং লাস্টিং প্রোডাক্ট ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য এই মডেলগুলো। আমাদের আরও বেশ কিছু প্রোডাক্ট আছে। আপনি দেখেন আমাদের এখানে ওয়েস্টার্নের প্রোডাক্ট আছে, এখানে ওরিয়ন আছে, কনকা আছে। যারা সাইড বাই সাইড খুঁজছেন তাদের জন্য দেখেন যে বিশাল বড় ফ্রিজ, উপরে হচ্ছে এই সাইডটা হচ্ছে ডিপ, এই পাশটা হচ্ছে নর্মাল। আপনি এই বড় বড় ফ্রিজগুলো আপনি আমাদের কাছে পাবেন। এখানে বড় ফ্রিজ আছে, এখানে ওরিয়নের আরও একটা কালার, কনকার একটা কালার। দেখেন কনকার মিরর কালার, আপনাকে আমাকে দুজনকে দেখাবো মিররের ভিতরে, একদম বেশ চমৎকার। ড্রেসিং টেবিলে কাজ দিবে। হ্যাঁ, ড্রেসিং টেবিল ফ্রি ফ্রিজের সাথে, ড্রেসিং টেবিল ফ্রি। সাথে এখানে দেখেন কালার আছে। এই ফ্রিজগুলো আপনি আমাদের কাছে একদম মার্কেট থেকে কম দামে পাবেন। যারা ওয়েস্টার্নের ফ্রিজ খুঁজছেন, মালয়েশিয়ান ব্র্যান্ড, দেখেন জায়গা কতটুকু ভিতরে, কালারগুলো দেখেন এবং জায়গা অনেক বড়, বিশাল বড় বড় জায়গা, ওয়াইড। এই জায়গায় এই বড় বড় 300 লিটার থেকে শুরু করে 210 লিটার পর্যন্ত আছে। মাত্র 26,900 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দাম হচ্ছে 32,800 টাকা। 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি সহ এবং ফ্রি হোম ডেলিভারি কিন্তু থাকবে। যারা আরো বড় ফ্রিজ চাচ্ছেন, এটা বিশাল বড় ফ্রিজ, একটা গ্রি কোম্পানির একটা ফ্রিজ। দেখেন কত বড় ফ্রিজ, কতটুকু বড় লাগবে। আপনি মোটামুটি ভিতরে জায়গা নেবেন, হ্যাঁ, এটা ভিতরে বসে থাকতে পারবো। এই বড় বড় ফ্রিজগুলো সবগুলো কালেকশন আছে আমাদের কাছে। এছাড়াও কমার্শিয়াল ফ্রিজ আছে, যারা কমার্শিয়াল নিতে যাচ্ছেন আমার কাছে আরো বেশ কয়েকটা মডেলের কমার্শিয়াল ফ্রিজ আছে। এছাড়া যারা কম দামে ডিপ চাচ্ছেন, হ্যাঁ এই যে বলছিলাম যে কম দামে ডিপ, সবচেয়ে কম দামে মাত্র 21,800 টাকা। 21,800 টাকা ডিপ, আরো কমাই দিলাম জান, এটা হচ্ছে 20,800 টাকা। 20,800 ডেলিভারি দিব ফ্রি, ডেলিভারি ফ্রি। হ্যাঁ, তাও 160 লিটার, 8 বছরের ওয়ারেন্টি সহ। এত কমে কোথাও পাবে না, কোথাও না, সবচেয়ে কম দামে। থ্যাংক ইউ ভাই, সবচেয়ে কম দামে দেওয়ার জন্য, ধন্যবাদ।